একটা ছোট গ্রামে বাস করত করিম নামে এক গরিব রাখাল। তার দুটো ছাগল ছিল, কিন্তু স্বপ্ন ছিল অনেক বড়। সে প্রতিদিন ছাগল দুটোকে নিয়ে মাঠে চলে যেত ঘাস খাওয়ানোর জন্য। করিমের স্বপ্ন ছিল গরু ছাগলের বড় একটা খামার দেওয়া, কিন্তু তার কাছে ছিল শুধু দুটা ছাগল ছানা। সে এই দুইটা ছাগল ছানা নিয়ে দিনের পর দিন স্বপ্ন দেখে যেত। করিম প্রতিদিনের মতোই ছাগলগুলোকে মাঠে ছেড়ে দেয়, আর দূরে একটা গাছের নিচে গিয়ে সে বসে পড়ে। সে বসে বসে ভাবে কবে ছাগলগুলো বড় হবে আর এগুলা থেকে ছানা হবে, আর সেই ছানাগুলো দিয়ে ধীরে ধীরে একটা বড় খামার বানাবে। এই পরিকল্পনা করতেছিল সে। এগুলো ভাবতে ভাবতে দিন গড়িয়ে বিকেল হয়ে গেল। প্রতিদিনের মতোই ছাগলগুলোকে একসাথ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। ছাগলগুলো পেট ভরে ঘাস খেয়ে মনের আনন্দে রাখালের সাথে হাঁটা শুরু করে। এই দুটো ছাগল ছিল রাখালের অনেক প্রিয়, কারণ তার কাছে এই দুইটা ছাগল ছাড়া আর কিছু ছিল না। ছাগল দুটোকে সামনে দিয়ে সে পিছনে পিছনে হাঁটতেছিল। হঠাৎ সে লক্ষ্য করে জোফের পাশে একটা বস্তা। সে বস্তাটা হাতে নিল আর বাড়ির দিকে বস্তা নিয়ে হাঁটা শুরু করল। সে কিন্তু জানতো না এই বস্তায় কি আছে। রাখাল বাড়িতে এসে ঘরের দেওয়ালে বসে বসে ভাবে, বস্তাটা যে আমি বাড়িতে নিয়ে আসলাম, এটা তো অন্য কারো, হয়তো ফাঁথে পড়ে গেছে ভুলে, হয়তো কারো দরকারি সামান থাকতে পারে বস্তায়। আমি যাই, এই বস্তাটা যার তাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি। পরের দিন সকালে রাখাল হাতে বস্তাটা নিয়ে তাদের গ্রামের জমিদারের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এই বস্তাটা জমিদারকে দিবে। করিম দূর থেকে দেখতে পায় জমিদার বাড়ির বাহিরে বসে আছে। সে হাঁটতে হাঁটতে জমিদারের সামনে গিয়ে দাঁড়ায়। করিম, হঠাৎ কি মনে করে আমার বাড়িতে আসলে? জমিদার সাহেব, আমি ছাগল দুটোকে নিয়ে বাড়ি যাচ্ছিলাম। হঠাৎ দেখতে পাই এই বস্তাটা রাস্তায় পড়ে আছে। আমি এটাকে নিয়ে বাড়ি চলে গেছিলাম। তো এখন কি করবে এটাকে? আমি এই বস্তাটা আপনাকে দিতে আসছি। যার বস্তা তাকে আপনি ফিরিয়ে দিয়েন। আচ্ছা, তাহলে তুমি এই বস্তাটা এই টেবিলের উপরে রাখো। করিম টেবিলের উপর বস্তাটা রেখে দেয় আর সে বাড়ির দিকে চলে যায়। আর এই দিকে জমিদার বস্তার মালিককে খুঁজার পর বস্তার মালিককে বস্তাটা বুঝিয়ে দেয় আর করিমের সব কথা তাকে বলে। করিম যে বস্তাটা খুলিয়ে পেয়েছে সেই বস্তার মালিক ছিল অনেক বড় একজন ব্যবসায়ী, আর বস্তাটার ভিতরে ছিল অনেকগুলো টাকা। ব্যবসায়ী লোকটা করিমকে ধন্যবাদ জানানোর জন্য তার বাড়িতে চলে যায়। বাড়িতে এসে রাখাল এর সাথে দেখা করে। কে আপনি? কি মনে করে আমার বাড়িতে আসলেন? কোনো দরকার হয়েছে নাকি? আপনার নাম করিম না? হ্যাঁ, কিন্তু কেন? আমি সেই ব্যক্তি যার টাকার বস্তাটা ফিরিয়ে দিলেন। আপনার সততায় আমি মুগ্ধ, তাই আপনাকে ধন্যবাদ জানানোর জন্য আসলাম। ধন্যবাদ দিয়ে ছোট করবেন না, এটা আমার কর্তব্য ছিল। আপনার সততার একটা পুরস্কার দিতে আসছি। এই ব্যাগে কিছু টাকা আছে, এগুলো রাখেন। অসংখ্য ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। ধন্যবাদ দেওয়ার কিছু নেই, এগুলো আপনার প্রাপ্য। এখন আমি আসি, ভালো থাকবেন। এই কথা বলে লোকটি চলে যায়। আর এদিক দিয়ে রাখাল এই টাকাগুলো দিয়ে অনেকগুলো গরু ছাগল কেনার সিদ্ধান্ত নেয়। আর কিছুদিন পর দেখতে দেখতে গরু ছাগলের অনেক বড় একটা খামার হয়ে যায়। সে প্রতিদিন গরু ছাগলগুলোকে নিয়ে মাঠে ঘাস খাওয়ায়।
দেখতে দেখতে গরু ছাগল এর খামার আরো 2-3টা হয়ে যায়, আর সে গ্রামের সব সাইটে ধনী লোক হয়ে যায়। তো এমন ধরনের সুন্দর সুন্দর রূপকথার গল্প পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।